গান বা মিউজিক পছন্দ করে না এমন মানুষের সংখ্যা বর্তমানে খুবই কম, এবং এই গান শোনার জন্য আমরা অনেকেই অনেক রকম ডিভাইস ব্যবহার করে থাকি। কেউ অথবা ব্লুটুথ স্পিকার পছন্দ করে, কেউ হোম থিয়েটার, যে যাই ব্যবহার করে। এবং আচ্ছা, আমরা মাইক্রোলাইভের একটি সাউন্ড বক্স করছি। এর মডেল হচ্ছে TMN1, এবং আমরা যতটুকু সম্ভব এই ডিটেলস, ফিচার অ্যান্ড রিভিউ দেওয়ার বেস্ট ট্রাই করবো। সাথে থাকছি আমি মাহমুদ। লেটস কাম ব্যাক আফটার দ্য ইন্ট্রো। তো প্রথমে মাইক্রোল্যাব নিয়ে কিছু কথা বলি। মাইক্রোল্যাব হচ্ছে আমাদের এশিয়ান সাইডের জন্য অনেকটা ট্রাস্টেড একটি ডিভাইস বা কোম্পানি, যেটি আমাদেরকে খুবই লো প্রাইজে অনেক ভালো ভালো সাউন্ডবক্স দিয়েছে, যেমন M109 বা M108 BTর মতো ভালো ভালো ডিভাইস আমরা পেয়েছি মাইক্রোল্যাব থেকে খুবই লো প্রাইজে। এবং এই প্রাইসটি TMN1টি হচ্ছে ওয়ান অফ দ্য মিড রেঞ্জে অনেক ভালো একটি ডিভাইস, এবং যতটুকু শুনেছি আমরা অনেক ভালো হবে এই ডিভাইসটি। সো এখনটা আমরা এটা আনবক্স করব, অ্যান্ড এরপরে আমরা ডিটেলস এবং রিভিউর দিকে যাচ্ছি। তো প্রথমে বক্স খোলার সাথে সাথেই আমরা প্রথমে একটি 3.5mm অডিও জ্যাক দেখতে পাই। এরপর থাকছে হচ্ছে দুইটা স্যাটেলাইট, যেটাতে বেস অ্যান্ড সাউন্ড সিস্টেম দুইটাই একসাথে থাকছে, এবং এটি আমরা ডিটেলসে আরও পরবর্তীতে বলবো। এরপর হচ্ছে দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট ওয়াফার, এবং এটি আমাদের বক্সের সাথে মেনলি আসছে। তো আমরা যদি প্রথমে ইনপুটস এবং আউটপুটসগুলো নিয়ে কথা বলি, প্রথমে আমাদের জন্য আছে একটি পাওয়ার বাটন, এবং আউটপুটের জন্য থাকছে হচ্ছে দুটি অডিও জ্যাক। ইনপুট ডিভাইস অ্যাড করার জন্য আছে অডিও জ্যাক, এবং কন্ট্রোলার হিসেবে থাকছে একটি বেস কন্ট্রোলার এবং একটি ভলিউম কন্ট্রোলার, এবং দ্যাটস ইট। সো এর আউটপুট পাওয়ার সাপ্লাই থাকছে হচ্ছে 32 ওয়াট, এবং এর পাওয়ার ডিস্ট্রিবিউশন হচ্ছে 9 ওয়াট অ্যান্ড 9 ওয়াট পার স্যাটেলাইট, এবং সাবওয়াফারের জন্য থাকছে 14 ওয়াট। সো টোটাল 32 ওয়াট আমরা পাচ্ছি হচ্ছে এর আউটপুটে, এবং এর সাউন্ড ফ্রিকোয়েন্সির জন্য থাকবে হচ্ছে 35 হার্টস থেকে 2000 হার্টসের মধ্যে সব সাউন্ডই খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবে। এবং নয়েজ রেডিয়েশনের জন্য আছে হচ্ছে 70 dB। এর মানে হচ্ছে 70 dB এর নিচের সব নয়েসই খুব ভালোভাবে স্মুথলি হ্যান্ডেল করতে পারবে এই সাউন্ড বক্স। তো আশা করা যাচ্ছে যে সব কিছু মিলিয়ে বেশ ভালোই একটি সাউন্ড বক্স, এবং আমরা আউটপুটে বেশ ভালো ইমপ্যাক্ট পাবো, এবং দেখা যাক এটি আমাদের লাইভ প্লেতে কি রেজাল্ট হয়। লেটস গো। এবং আরেকটা কথা আমরা প্রায় বলতেই ভুলে গেলাম এর স্টেরিও স্পিকার সম্পর্কে। স্টেরিও স্পিকার হচ্ছে, যদি আমি বুঝিয়ে বলি, এটা হচ্ছে আমরা ডিসপ্লেতে বা কোনো গেমে ডান পাশের অবজেক্ট বা ডান পাশের বস্তু থেকে যে সাউন্ডটা হয় সেটা আমরা ডান পাশের সাউন্ডবক্স থেকে শুনবো, এবং সেম ক্ষেত্রে বাম পাশের সাউন্ডবক্সের সাউন্ড আমরা বাম পাশের ডিসপ্লেতে যে সাউন্ড হচ্ছে সে ওইভাবে শুনবো। সো যে স্টেরিও স্পিকারের এই রেশিওটার জন্য স্টেরিও স্পিকার খুবই ইম্পর্টেন্ট, অনেকে এবার ডুয়েল অডিও হিসেবে চিনে। সো এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এবং বিল কোয়ালিটি সম্পর্কে যদি আমরা এই সাউন্ডবক্সের বলি, খুব ম্যাট ফিনিশিংয়ে খুব ভালো একটি বিল কোয়ালিটি হচ্ছে, এবং খুব একটা স্ক্র্যাচ বা ফিঙ্গার স্ক্যান হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এটিতেই বেশ ভালোভাবে একটা ফিনিশিং দেওয়া আছে, ইফ আই শো ইউ ক্লোজলি। অ্যান্ড এটাই অ্যান্ড সাউন্ডবক্সের জন্য আমরা আর কিছুই আশা করতে পারি। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এর সাউন্ড। সো এর সাউন্ডটা যদি ভালো হয় তাহলে বাকি সব কিছুই না। নাও ফাইনালি ইট ইজ টাইম টু চেক দ্য অডিও কোয়ালিটি, অ্যান্ড এখন আমরা এর অডিও কোয়ালিটি শুনবো। মানে যতটুকু সম্ভব এর অডিও ফ্রিকোয়েন্সি রেকর্ড হবে, অ্যান্ড লেটস প্লে এ সং। Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's faking now. Yeah, she hates me now, I made mistakes but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it up. So now having pause, and এখন যে বেসটা আছে এটি হচ্ছে মাত্র 50% আছে, এবং যদি আমরা ক্লোজ থেকে দেখাই, অ্যান্ড এর বেসটা আমরা যদি এখন ফুল অলমোস্ট 80% করে রাখি, অ্যান্ড ভলিউমটা একটু বাড়িয়ে দিই। নাও অ্যান্ড এগেইন Best friends, I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright.
দ্যাট ইজ মাইন্ড ব্লোয়িং অ্যান্ড সাউন্ড বক্সের পাশাপাশি একদম কান জ্বালা ফালা অবস্থা। সো দ্যাটস ইট। অ্যান্ড আমার মনে হচ্ছে যে হাই ফ্রিকোয়েন্সি সাউন্ডগুলো খুব স্মুথলি ক্যাচ করছিল, মনে হচ্ছিল যে আসলেই সিঙ্গারের সামনে বসেই গান শুনছি। সো সাউন্ড বক্সটা আসলে খুবই ফ্লুয়েন্ট অ্যান্ড স্টেরিও স্পিকার হওয়াতে আসলে সাউন্ডগুলার ওয়েভ অ্যান্ড মুভমেন্ট খুবই ইজিলি ক্যাচ করা যাচ্ছিলো, মনে হচ্ছিলো যে সাউন্ড আমরা দেখছি। সো ইজ রিয়েলি এ গুড সাউন্ড বক্স অ্যান্ড রিকমেন্ড করা যায় সবার জন্য। এবং প্রাইস ঠিক অনুযায়ী এটি হচ্ছে 3500 টাকার কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। এবং এই প্রাইসের মধ্যে আরও অন্যান্য স্পিকার যেমন হচ্ছে M800, কিন্তু এই সাউন্ড বক্সের কোয়ালিটি এবং বিল্ড সব কিছুই M800 থেকে ভালো। এবং আমার মনে হয় যে এই প্রাইস রেঞ্জের মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট অ্যান্ড ওয়ান অফ দ্য রিকমেন্ডেড স্পিকার হচ্ছে এই স্পিকারটি। এবং আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে। আপনার রিকমেন্ডেশন থাকবে এই স্পিকারটি ব্যবহার করেন, অনেক ভালো লাগবে, সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। এবং দ্যাটস ইট। অ্যান্ড এইটাই ছিল আমার এই সাউন্ড বক্স নিয়ে। এবং আশা করি সামনের ভিডিওগুলো আপনার ভালো লাগবে। এই ভিডিওটাই ভালো লেগেছে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন। অ্যান্ড দ্যাটস ইট। আই এম মাহমুদ। See you until then.